আচ্ছা, আপনার নামটা বলেন। আমার নাম মোহাম্মদ তারিক ইমরান। আচ্ছা, আপনার কি সমস্যা ছিল? আমার দীর্ঘদিনের ঠান্ডা লাগার সমস্যা, আমি প্রচণ্ড ভুগেছি। আচ্ছা, মানে একটুতেই ঠান্ডা লাগতো একটুতে ঠান্ডা লেগে যেত, আর গলায় কিছু আটকে থাকার মতো মনে হতো, হ্যাঁ, তাই তো? একটু খুসখুসি আর ভাব। নাকে হাঁচি টাচি এগুলো কি হতো, ফলে লেগে থাকতো? লেগে থাকতো। আচ্ছা, বেশ। তো এর জন্য চিকিৎসা কোথায় কোথায় করিয়েছেন? চিকিৎসা আমি রামপুরহাটে 3-4টা ডাক্তার আগে দেখিয়েছিলাম। আচ্ছা, তো সেখানে কিরকম উপকৃত হয়েছে? না, ওই ওষুধ খাওয়ার পর মোটামুটি 1-2 মাস হয়তো একটু ঠিক থাকলাম, হ্যাঁ, অ্যান্টিবায়োটিক খেয়ে আর কি। আচ্ছা, তারপরে দেখলাম আবার সেই ঘুরে ফিরে যাকাত তাই অবস্থা হচ্ছে। তো এবার আমরা আমাদের ক্লিনিকে আসার পরে আমরা যে আপনাকে মেডিসিন দিয়েছিলাম, মেডিসিন কটা করে মেডিসিন দিই আপনাকে? একটাই দিয়েছিলাম। একটা করে মেডিসিন দিই, তাই তো? আচ্ছা, বেশ। তো আমরা 2বার ওষুধ দেওয়াতে আপনি কতটা সুস্থতা বোধ করছেন? আলহামদুলিল্লাহ 50% আমি সুস্থতা বোধ করছি। আচ্ছা, যে আপনার অনবরত হাঁচি হতো বা গলায় কিছু আটকে থাকতো, সেটার ব্যাপারে কিছু বলবেন? গলার খুসখুসিটা প্রায় বললাম প্রায় 70% কমে গেছে, আছে একটু, হ্যাঁ। কিন্তু কমের দিকে অনেক। আচ্ছা, তো আমাদের ক্লিনিকে এসে আপনার কীরকম মনে হচ্ছে, যে উপকার পাচ্ছেন না শুধু শুধু আসা হচ্ছে? সে তো অবশ্যই উপকার পেয়েছি বলেই আমি দ্বিতীয়বার আসছি আবার। আচ্ছা, বেশ। তো অন্যান্য যারা এই রোগে ভুগছে সেই সমস্ত পেশেন্টদেরকে কি বলতে চান আপনি? হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে তারা এখানে অবশ্যই এটা ভালো, মানে উপকৃত হচ্ছে, ওষুধের কাজ হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, বেশ। তো আপনি আমাদের ক্লিনিকে আসে মানে